வந்தே மாதரம். வந்தே மாதரம். சுஜலா சுஃபலா. சுஜலா சுஃபலா. மலயஜ சீதலா. மலயஜ சீதலா. சஸ்ய ஶ்யாமலா மாதரம். சஸ்ய ஶ்யாமலா மாதரம். வந்தே மாதரம். ମୟୂରଭଞ୍ଜ ଜିଲ୍ଲାର କପ୍ତିପଦାଠାରେ ଗ୍ରାମୀଣ ଯୁବକମାନଙ୍କୁ ନେଇ ଏକ ପ୍ରଶିକ୍ଷଣ କେନ୍ଦ୍ର ବାଘା ଯତୀନଙ୍କ ସହକର୍ମୀ ନୀରେନ ଓ ଜ୍ୟୋତିଷଙ୍କର ତତ୍ତ୍ୱାବଧାନରେ ଗଢ଼ି ଉଠିଥିଲେ। ସମସ୍ତେ ଅପେକ୍ଷା କରିଥିଲେ ବାଘା ଯତୀନ ଓ ତାଙ୍କର ସହକର୍ମୀମାନେ କପ୍ତିପଦା ଆସିବେ ଓ ବାଲେଶ୍ୱର ସମୁଦ୍ର କୂଳରୁ ଜର୍ମାନ ଜାହାଜ ମାଭରିକରୁ ଅସ୍ତ୍ରଶସ୍ତ୍ର ଖଲାସ କରାଇ ଭାରତର ଜାତୀୟତା ସଂଗ୍ରାମକୁ ଏକ ନୂତନ ରୂପ ଦେବେ। କପ୍ତିପଦା ମହୁଲିଡ଼ି ଗ୍ରାମର ଅନତି ଦୂରର ଜଙ୍ଗଲ ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମୀମାନଙ୍କର ପଦଧୂଳିରେ ଧନ୍ୟ ହୋଇ ଉଠିଥିଲା। କେବେ ସେ ଦିନ ଆସିବ କେଜାଣି, ମୋ ଅଗଣାରେ ବାଘା ଯତ୍ନୀଙ୍କ ପାଦ ଧୂଳିରେ ଥିବା କୋଟି କୋଟି ଦେବତାଙ୍କର ସମାବେଶ ହେବ। କାପ୍ତିପଦା ପୋଲିସ ଷ୍ଟେସନରୁ ଦିଦିଟା ରାଇଫଲ ଚୋରି ହେଇଗଲା, ତମେମାନେ ଏଠି କ'ଣ କରୁଛ? ରାଇଫଲ ଚୋରି ହେଇଯାଇଛି ଡକାୟତ କରିବା ପାଇଁ ନୁହଁ, ଇଂରେଜ ସରକାର ବିରୁଦ୍ଧରେ ଗୋଟେ ଷଡ଼ଯନ୍ତ୍ର ଚାଲିଛି। ଚଲ ମୋ ସାଙ୍ଗରେ ଇନକ୍ୱାରି କରିବ। ଚଲ ଜ୍ୟୋତିଷ ନୀରେନ, କାପ୍ତିପଦା ଥାନାର ପୋଲିସର ସନ୍ଦେହ ଯେଉଁ ଆମ ଉପରେ ବଢ଼ିଗଲାଣି, ମୁଁ ଭାବୁଛି ଏ ପ୍ରଶିକ୍ଷଣ କେନ୍ଦ୍ର କ୍ଷେତ୍ର ବଦଳି ଦେବାକୁ ପଡ଼ିବ। ମୁଁ ବି ସେଇ କଥା ଭାବୁଥିଲି। ଏଠୁ ପାଞ୍ଚ କୋଶ ଦୂରରେ ନୀରେନ ଆଉ ଗୋଟେ ସ୍ଥାନ ନିରୂପଣ କରିକି ଆସିଛି। ବାଘା ଯତୀନ ଆସୁଛନ୍ତି, ଯଥାଶୀଘ୍ର ଏ କ୍ଷେତ୍ର ବଦଳିବା ଉଚିତ। ଉତ୍ତର ଓଡ଼ିଶାରେ ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମୀମାନଙ୍କର ପ୍ରସ୍ତୁତି ଚାଲିଥିଲା। ଇଂରେଜ ପୋଲିସମାନଙ୍କର ତୀକ୍ଷ୍ଣ ଦୃଷ୍ଟି ସଂଗ୍ରାମୀମାନଙ୍କୁ ସ୍ଥାନ ପରିବର୍ତ୍ତନ କରିବାକୁ ବାଧ୍ୟ କରୁଥିଲା। ନୂଆଖାଲିରେ ଅସ୍ତ୍ରଶସ୍ତ୍ର ଖଲାସ ନ କରିପାରି ବାଘା ଯତୀନ ତାଙ୍କର ଦୁଇ ଲେଫ୍ଟନାଣ୍ଟ ଚିତ୍ତପ୍ରିୟ ଓ ମନୋରଞ୍ଜନଙ୍କ ସହ ବାଲେଶ୍ୱର ସମୁଦ୍ର ଉପକୂଳରେ ଜର୍ମାନ ଜାହାଜ ମାଭେରିକରୁ ଅସ୍ତ୍ରଶସ୍ତ୍ର ଖଲାସ କରିବା ପାଇଁ ବାଲେଶ୍ୱରରେ ପହଞ୍ଚିଲେ। ପୋଲିସ ଆଖିରୁ ବଞ୍ଚିବା ଲାଗି ସେମାନେ ସାଧୁ ବେଶରେ କପ୍ତିପଦା ଅଭିମୁଖେ ଯାତ୍ରା କଲେ। କପ୍ତିପଦା ଯିବା ପୂର୍ବରୁ ବାଘା ଯତୀନ କହିଥିଲେ, ଏଥର ଆମକୁ ଯଦି ସୁଯୋଗ ମିଳେ ଦେଶର ବିଭିନ୍ନ ସ୍ଥାନରେ ଛୋଟ ଛୋଟ ଦଳରେ ବିଭକ୍ତ ହୋଇ ଗରିଲା ଧରଣରେ ଯୁଦ୍ଧ କରି ଆମେ ପ୍ରାଣପାତ କରିବୁ, ତଦ୍ୱାରା ବ୍ୟାପକ ଭାବରେ ଜାଗରଣ ସୃଷ୍ଟି ହେବ, ଆମେ ଜୀବନ ଦେଇ ଦେଶକୁ ଜାଗ୍ରତ କରିବୁ, ଆମ ସମସ୍ତଙ୍କୁ ହୁଏତ ପ୍ରାଣବଳି ଦେବାର ମନୋଭାବ ଜାଗ୍ରତ କରିବାକୁ ପଡ଼ିବ, ବିପ୍ଳବ ସେଇଦିନ ଆସିବ, ସ୍ୱାଧୀନତା ସେଇଦିନ ଲାଭ ହେବ। ଏଇଠୁ ଆମକୁ ଦକ୍ଷିଣକୁ ଯିବାକୁ ହେବ, ଏଇପଟେ ତାପରେ ଚାରି କୋଶ ବାଟ। ଆଚ୍ଛା ଚିନ୍ତା, ଆମେ ଯେଉଁ କପ୍ତିପଦା ଯାଉଛେ ସେଠି ପହଞ୍ଚି ଆମେ ରହିବା କେଉଁଠି? ଚିତ୍ତପ୍ରିୟ, ତମର ଏ ପ୍ରଶ୍ନ ଶୁଣି ମୋତେ ହସ ଲାଗୁଛି। ଆମେକୁ ବିଦେଶ ଆସିନେ, ବାଲେଶ୍ୱରରୁ ମୟୂରଭଞ୍ଜ ଭିତରେ ସ୍ଥାନ ହେଲା କପ୍ତିପଦା, ଏବଂ କପ୍ତିପଦା ଭାରତବର୍ଷ ଭିତରେ। ଭାରତ ଭିତରେ କେଉଁଠି ରହିବା ଯିଏ ପ୍ରଶ୍ନ କରେ ତାକୁ ମୁଁ ଭାରତୀୟ ମନେ କରେନି। ଯତୀନ୍ଦା, ଚିତ୍ତପ୍ରିୟ ସେ କଥା ଭାବିକି ପଚାରିନି, ତମେ ତ ଜାଣିଛ କଲିକତା ଠାରୁ ବାଲେଶ୍ୱର ପର୍ଯ୍ୟନ୍ତ ପୋଲିସର ଗୁଇନ୍ଦା ପଛେ ପଛେ ଲାଗିଛନ୍ତି, ସେଥିପାଇଁ ଆମେ ଏ ବେଶରେ ଆଗେଇ ଚାଲିଛେ। ଆମେ ଗୋଟେ ଏମିତି ବିଶ୍ୱସ୍ତ ଲୋକ ପାଖରେ ପହଞ୍ଚିବା ଯେମିତିକି ସେ ଆମକୁ ସମସ୍ତ ପ୍ରକାର ସାହାଯ୍ୟ କରିପାରିବ। ମନୋରଞ୍ଜନ, ଆମେ କ'ଣ ଖାଲି ବାଲେଶ୍ୱର ଆସିଛେ ଜାହାଜରେ ଅସ୍ତ୍ରଶସ୍ତ୍ର ଖଲାସ କରିବା ପାଇଁ? ଦେଶରେ ଏ ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମର ଅନେକ କାର୍ଯ୍ୟ ଭିତରୁ ଏ କେବଳ ଗୋଟିଏ ମୂଳ କାର୍ଯ୍ୟ ହେଲା ଭାରତବର୍ଷର କୋଣେ ଅନୁକୋଣେ ଏ ସଂଗ୍ରାମର ନିଆଁ ଜଳାଇବାକୁ ପଡ଼ିବ। ଫିରିଙ୍ଗ ସରକାରର ବନ୍ଧୁକଧାରୀ ସୈନ୍ୟମାନଙ୍କୁ ହଟାଇବା ପାଇଁ କେବଳ ବନ୍ଧୁକ ଯଥେଷ୍ଟ ନୁହେଁ। ମୋର ବିଶ୍ୱାସ, ତମ ଆମ ପରି ବାଘା ଯତୀନ ବା ମନୋରଞ୍ଜନ ପ୍ରାୟ ପ୍ରତ୍ୟେକ ଗାଁର ସୃଷ୍ଟି ହେଲେଣି। ନୀରେନ ଆଉ ଜ୍ୟୋତିଷ ମହୁଲଡ଼ି ଗ୍ରାମରେ ଯେଉଁ ପ୍ରଶିକ୍ଷଣ ଶିବିର କରିଛନ୍ତି ତାର ଖର୍ଚ୍ଚ କିଏ କରୁଛି ଜାଣ? ସେ ଗାଁର ଜମିଦାର ମନୀନ୍ଦ୍ରନାଥ। ଆମେ ସେଇ ମନୀନ୍ଦ୍ରନାଥଙ୍କ ପାଖକୁ ଯିବା। ସେଇ ବିପ୍ଳବୀମାନଙ୍କ ଭିତରେ ଥିଲେ ଯତୀନ୍ଦ୍ର ମୁଖାର୍ଜୀ, ପ୍ରଥମେ ଯତୀନ ଓ ତାପରେ ପରେ ବାଘା ଯତୀନ ନାମରେ ସେ ବିଶେଷ ରୂପରେ ପରିଚିତ। ଯତୀନ 1879 ଜନ୍ମଗ୍ରହଣ କରିଥିଲେ। ସେ 5 ବର୍ଷ ହେବା ଆଗରୁ ତାଙ୍କର ବାପା ଉମେଶ ଚନ୍ଦ୍ର ମୁଖାର୍ଜୀଙ୍କର ଦେହାନ୍ତ ହୋଇଯାଇଥିଲା, ତେଣୁ ତାଙ୍କର ଲାଳନ ପାଳନର ଭାର ତାଙ୍କର ମା ଶରତ ଶଶୀ ଦେବୀଙ୍କ ଉପରେ ପଡ଼ିଥିଲା। ଯତୀନ ପହଁରିବାରେ ଖୁବ୍ ପାରଙ୍ଗମ ଥିଲେ, ତାଙ୍କର ସାଙ୍ଗମାନେ ତାଙ୍କୁ ପହଁରାରେ ହରାଇ ପାରୁନଥିଲେ। ଦିନେ ସାଙ୍ଗମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ପହଁରୁଥିବା ସମୟରେ
তাঁর সাংগ মানে দেখলে আগে পঙ্ক দল অছি বলি তাঁকে বিপদর সূচনা দিয়ে দিয়েছিলেন কিন্তু এ সূচনা পাইবা আগর যতীন দলরে ছন্দি হয়ে যাইছিলেন একথা দেখি তাঁর সাংগ মানে গাঁকু গলে গাঁর তাঁর মা এবং কেতজন গ্রামবাসী ডাকি নিয়ে আসলে সেই দলর মুক্ত হওয়া যতীন যেতবে আপ্রাণ উদ্যম করছেন সেগুলো জন গ্রামবাসী কহিলেন কলে চিন্তা করনি আমি খুব শীঘ্র যাই তোমাকে উদ্ধার করুছি সে যতীন কেন কলে জানু না কলে না তোমার এটিকে আসবা দরকার নেই সতকু সত সমস্ত আশ্চর্য করে যতীন কেন কলে বিপদর মুক্ত হয়ে পাড়ে পহরি পড়ি বাহার চালি আসলে আঙ্কর ছাতি গর্বরে ফুলি উঠিল তাপরে ১৯০৫ মামু পো ভাই সহ যতীন গাঁকু যাও জঙ্গলিয়া রাস্তা তো রাস্তায় যাও যাও গোটিয়ে মহাবল বাঘ তাঁর রাস্তা ওগালি বসিছিল একথা দেখি তাঁর মামু পো ভাই খুব ভয় কলে যতীন তাঁর যেতে বুঝিবাকে চেষ্টা কলে সে বুঝলে সেইটি যতীনকে একা ছাড়িয়ে গাঁকু চালগলে গাঁর কেতজন গ্রামবাসী সাগরে নিয়ে আসলে সেটি যেত আসি দেখলে প্রকৃতরে যতীনের সাহায্য লোড়া নথিলা আউ নিস্তেজ হয়ে পড়িছিবা বাঘটির সাহায্য লোড়া ছিল বাঘা যতীনক মুথ মাড়ে বাঘটি দরমলা হয়ে পড়ে যাই সেই দিন থাকু সমস্তে তাঁকে বাঘা যতীন বলে ডাকে ওহো সেইপাই তাহলে তাঁকে লোক মানে বাঘা যতীন বলে ডাকতে হ্যাঁ মা এমতি অনেক কথা আছে প্রকৃতরে এভাবে মহাত্মা আম ভাগ্যের মিলিয়া বহুত বিরল দেখুছু দেখুছু ই যোগরে আজ রাতে পাইলা কে জাঁ তিনজন সাধু বাবু দর্শন মিলগাল এইটি তু যাই গাঁ লোক ডাকি আনটি মু সাধু বাবুকে অটকাউছি বাবা উঠো বাবা বাবা কুয়াড়ে যাচ্ছি যোগীর নথায় জাতি ঠিকনা আমি হলু যোগী না আমার জাতি অছি না ঠিকনা সূর্যোদয় পরে পাদ দুটা আপাপে টাণি হয়ে যায় আউ সূর্যাস্ত হলে সেইটি অটকি যায় সেই হল আমার ঠিকনা আজ্ঞা আপনার অনুরোধ আপনার দেখি গাঁ লোক ডকেছি গাঁ লোক সাগে সাগে আসিবে আপনার আশীর্বাদ গাঁ লোক মঙ্গল হব হলে আমার তো অটকিবার নাই মোর সে সাহস কে আপনার অটকিবার এই তো গাঁ লোক আসিগলে আরে রে এ কম করছ করন্তু করন্তু আপনার পাদ ধূলি পাইলে এ ভবসাগরর মুক্তি মিলিযিব ভুল ধারণা পাদ ধূলিরে ভগবান নথান্তি ভগবান থান্তি মনরে হৃদয়রে বিশ্বাসরে মা ভবানীক সিন্দুর লগেই ডকায়েত ডকায়েত করিবাক বাহারে সে সিন্দুরের কোন দেবীঙ্ক আশীর্বাদ থাকে যদি আসিছ বস মু দেবী মাঙ্ক বিষয়রে তোমমানঙ্কু কহি দেইছিবি কালী দুর্গা বগলা তারিণী লক্ষ্মী সরস্বতী এমানক বিষয়ে কিছু কহি ভারতবর্ষর সবুঠার বড় দেবী যে কি আম অবহেলার দুঃখরে কাতিপাত করছে এক বন্দিন্য জীবন যাপন করছে তা বিষয়ে কবি সে দেবী আই নু ভারত মাতা আমি যে সাধু আমি কেবল সেই দেবী মহামন্ত্র বন্দে মাতরম জপ করু বর্তমান আপনার মনরে প্রশ্ন হচ্ছিল এই ভারত মাতা কালী দুর্গাঠার কমিটি বড় মু কৌছি হ সে সবুঠার বড় কারণ প্রভু রামচন্দ্র কহিলে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গড়িয়েছি অর্থাৎ জননী জন্মভূমি স্বর্গঠার বি বড় তেণু মু আজ কিছু প্রবচন দেওয়া আগরু আমার পূজ্য আরাধ্য দেবী ভারত মাতাঙ্কর বন্দনা করিবা নিহাতি উচিত মনে করে বো ডাকরে ডাক মিস অমৃত ঝরি পড়ু এ বায়ুমণ্ডলরে বন্দে মাতরম বন্দে মাতরম ভারত মাতা কি জয় মনীন্দ্রনাথ মনীন্দ্রনাথ মনীন্দ্রনাথ
তুমি মানিন্দ্র নাথ? হ্যাঁ, কিন্তু আপনার কি? মুখ কাপ্তিপদা পুলিশ স্টেশন অফিসার ইনচার্জ। ও আচ্ছা, মো পাখে কিছু কাম লাগে? তুমি এরিয়ার জমিদার না? না, মু জমিদার নু, মো বাপা ও জেজেবাপা সেমানে জমিদার থিলে। সেমানে তৈরি করে যাইথিবা এ মন্দিরর মু রক্ষক মাত্র। বারণাংশ জমি ভূমিহীন চাষী মানুষ বাটি দিয়া যাইছে। আউ কি জমিদার? এটি আখপাখে কিছু দেশ দ্রোহী মানে ট্রেনিং ক্যাম্প করছেন বলে মু নিউজ পাইলি। তুমি এ বিষয়ে কিছু জানিছ? ট্রেনিং ক্যাম্প কোন মু জানিনি কি, সে বিষয়ে মু কিছু কইপারি। তুমি মিছ কউছ, ইউ আর এ লায়ার। মতে মিছুয়া কইলে মু মিছুয়া হে যিবিনি। মতে মিছুয়া কইয়া কইলে আপনকু যথেষ্ট প্রমাণ দবাক পড়িব। দি দিন তলে কাপ্তিপদা পুলিশ স্টেশন রু দিটা রাইফল চুরি হয়ে যাইছি। চোরকু ধরি পনিশমেন্ট দবাকু পড়িব। আচ্ছা, যদি চোরকু ধরি পারন্তি তবে কোন দণ্ড দেবে? রাইফল চোরি কেসরে তো মিনিমাম সেমানকু 5 বর্ষ সাজা মিলিব। রাইফল চোরি কেসরে যদি চোরকু 5 বর্ষ সাজা মিলি পারে তাহলে আপন কই পারিবে? গোরা সাহেব, গোটে দেশকু ডকাইতি করতিবা হিসাবরে কেতে দণ্ড মিলি পারিব? হোয়াট ডু ইউ মিন ডকাইট? কি এ করুচি? 1857 মসিয়া সিপাহী বিদ্রোহ পরে এই দেশের ক্ষমতা ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাতরু ইংল্যান্ডর রাণীক হাতকু চালিগলা। কোন লাভ মিলিলা ভারতবাসীকু? এ দেশরু ইংল্যান্ড কু ধনরত্ন বুহাবা কোন বন্ধ হয়ে গলা? ছাড়ন্তু গোরা সাহেব, কিয়ে ডকায়েত, কিয়ে চোর, কিয়ে খন্ট, এ বিষয়ে বিচার করিয়ার আমার লাভ কোন অছি? মু তো সদাবেলে ভগবান কু ডাকুছি, হে প্রভু, তুমি যদি প্রকৃতরে সত হইতিব তাহলে দেশবাসীঙ্ক কথা শুনিব, এ ধোব ধাউড়িয়া খন্টক হাতরু দেশকু রক্ষা করিব। মু তোমার সব কথা না বুঝি পারিলে বি এটিকে বুঝি পারুছি, তোমমানঙ্ক উপরে আমমানঙ্কর কড়া নজর রহিব। বি কেয়ারফুল। কিছু লোক ঘর ছাড়ি মুক্তির সন্ধান বাহিছে। মুক্তি? মুক্তি মানে ফ্রিডম? হ্যাঁ, ফ্রিডম। তাহলে তো তুমি দেশদ্রোহী, তোমাকে আরেস্ট করিবা পড়িব। তুমি সাতদরিয়া সেপারির ইংরেজ বালা আম ভারতবর্ষকে মুক্তি ন দেওয়া চাহুছ, কিন্তু আম বাবা সে মুক্তির কথা কহ না, সে কুচি সারা পৃথিবীবাসী মুক্তি দেবার কথা। মানে হোয়াট ডু ইউ মিন? মানে ভবসাগরর মুক্তি। ভবসাগর? হোয়াট ইজ দ্যাট? এটা হচ্ছে মর্ত্য লোক, অর্থাৎ মৃত্যু লোক। মানে এঠারে যে জন্ম নিয়ে তা মৃত্যু নিশ্চিত। এই জন্ম মৃত্যু কষ্টর উদ্ধার করিবা পাই আমার এই যাত্রা। ও, এসব কিছু মু বুঝি পারুনি। এসব বুঝিয়া পেয়ে কিন্তু এই মাটিরে জন্ম নেওয়াকু পড়িব। এটা ফাড়ার ম্যাড পিপল সঙ্গে কথাবার্তা করি সময় নষ্ট করা উচিত না। ঠিক কইছো, আমি পাগল, কিন্তু আমমানকু যোমানে পাগল করছন্তি তাঁকু পাগল করি এ দেশর ন তড়িবা যায় আমার এই অভিযান জারি রহিব। ননসেন্স, গো গো, গেট ম্যাড, আউরি পাগল হয়ে যাও। স্যার, এত আসন্ত রে, আপনি নিজে পাগল হয়ে যাবে। স্টপ। এইটা তো মন্দির, বোধহয় আমি ঠিক জায়গায় আসি পৌঁছে। কে? আপন মানে কি? মনীন্দ্রনাথ বাবু। হ্যাঁ, মো মনীন্দ্রনাথ, কিন্তু আপন মানে কি? মো না যতীন, মো সাথী চিত্তপ্রিয় ও মনোরঞ্জন। সত্যি আপন যতীন? আপন বাঘা যতীন? আপন তো পাদ মোতে পড়িলা। আলো মা রানী, শীঘ্র মা দেখ মা, কোন দেবতাঙ্কর পাদ আজ আম ঘরে পড়িছে। আলো শীঘ্র এ মারানি, আলো তো বউকে সাগরে নিয়ে গিয়া জলদি হা। আলো মা, তত যে বউ নতুন
ଯୋଉ ଦେଶପ୍ରେମୀ ଦେଶ ବିରୋଧ ପାଦ ତଳେ କୋଟି କୋଟି ଦେବତା ଥାନ୍ତି ସେଇ ମହାପୁରୁଷଙ୍କ ପାଦ ଆଜି ଆମରି ଅଗଣାରେ ପଡିଛି। ସୁଦୂର ବଙ୍ଗଦେଶରୁ ଆସିଛନ୍ତି ମିଷ୍ଟର ଟେଗ୍ରାଟ ପୋଲିସ କମିଶନର। ବାଘ ଯତୀନଙ୍କୁ ସେ ବହୁ ଆଗରୁ ଜାଣିଛନ୍ତି। ବାଲେଶ୍ୱରକୁ ସେ ଆସିଛନ୍ତି ବାଘ ଯତୀନ ଓ ସାଥୀମାନଙ୍କୁ ଧରିବା ପାଇଁ। ମିଷ୍ଟର ଟେଗ୍ରାଟ ଇଏ ହେଉଛନ୍ତି ମିଷ୍ଟର ବାର୍ଡ, ବିଚକ୍ଷଣ ବୁଦ୍ଧିମାନ ବାର୍ଡ ସାହେବ, ଇଂରେଜ ପୋଲିସ ଅଫିସର, ପ୍ରଚୁର ତୀକ୍ଷ୍ଣ ବୁଦ୍ଧି। 1915 ଫେବୃଆରୀ 21 ତାରିଖ ଦିନ ରାଜବିହାରୀ ବୋଷଙ୍କ ନେତୃତ୍ୱରେ ଲାହୋରଠାରେ ଆରମ୍ଭ ହେବାକୁ ଥିବା ଏକ ସର୍ବଭାରତୀୟ ଆନ୍ଦୋଳନକୁ ଏ ବାର୍ଡ ସାହେବ ପଣ୍ଡ କରିଦେଇଥିଲେ। ମିଷ୍ଟର ବାର୍ଡ ଡେନହିମ ସାହେବ ବାଘା ଯତୀନଙ୍କ ହାରିଆଣ୍ଡକୋ ସଂସ୍ଥାରୁ ବାଲେଶ୍ୱରର ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମକୁ ଚିଠିଟିଏ ଲେଖାଯାଇଥିଲା। ଗୋଟିଏ ଜାହାଜରେ ଆସୁଥିବା ଜିନିଷକୁ ସଂଗ୍ରହ କରିବା ପାଇଁ ଚିଠିଟିରେ ନିର୍ଦ୍ଦେଶ ଦିଆଯାଇଥିଲା। ବାଘା ଯତୀନ ଓ ତାର କାର୍ଯ୍ୟକ୍ରମର ଅନୁସନ୍ଧାନ କରିବା ପାଇଁ ଆଜି ବାଲେଶ୍ୱର ସହରରେ ବଙ୍ଗଳାଦେଶର ସବୁ ପୋଲିସ ଅଫିସର ଏକାଠି ହୋଇଛନ୍ତି। ମିଷ୍ଟର ଡେନହିମ, ମିଷ୍ଟର କେଲ୍ବି ବାଲେଶ୍ୱରର କଲେକ୍ଟର, ଇଂରେଜ ଅଫିସର ହିସାବରେ ସ୍ୱାଧୀନତା ସଂଗ୍ରାମକୁ ଦମନ କରିବା ପାଇଁ ତାଙ୍କର ଇଚ୍ଛା ଯେତେ ପ୍ରବଳ ଥିଲେ ବି ଭାରତୀୟ ସଂଗ୍ରାମୀମାନଙ୍କ ପାଇଁ ତାଙ୍କ ମନରେ ବହୁତ ଦରଦ ଥାଏ। ମିଷ୍ଟର କେଲ୍ପି ଚକ୍ରଧର ନନ୍ଦ, ପୋଲିସ ସବ୍ ଇନ୍ସପେକ୍ଟର, ଯାହାଙ୍କୁ ଇତିହାସ କେବେ ବି କ୍ଷମା କରିବନି। ମିଷ୍ଟର ଡେନିମ୍, କଲିକତାର ହରିଏନ୍ କମ୍ପାନୀ ଆଉ ବାଲେଶ୍ୱରର ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମ ଭିତରେ ଥିବା ସମ୍ପର୍କ ବିଷୟରେ ୟେସ୍ ସାର୍, ହରିଆଣ କମ୍ପାନୀ ପାଖରୁ ଗୋଟାଏ ଚିଠି ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମକୁ ପଠାଯାଇଥିଲା, ଯେଉଁଥିରେ ଜାହାଜରୁ ମାଲ ଖଲାସ କରିବାର କଥା ଉଲ୍ଲେଖ ଥିଲା। ମିଷ୍ଟର ବାର୍ଡ, ଆପଣ କ'ଣ ଭାବୁଛନ୍ତି? ହ୍ୱାଟ୍ ଡୁ ୟୁ ଥିଙ୍କ? ଆମର ମେନ୍ ଏମ୍ ହେଉଛି ବାଲେଶ୍ୱରରେ ବାଘା ଯତୀନ କେଉଁଠି ଅଛି, ପ୍ରଥମେ ତାକୁ ଆମକୁ ଟ୍ରେସ୍ କରିବାକୁ ପଡ଼ିବ। ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମକୁ ଖାନତଲାସ କରାଯାଉ, ହୁଏତ ବାଘା ଯତୀନର କିଛି କ୍ଲୁ ମିଳିପାରେ। ମିଷ୍ଟର କାର୍ବି, ଆପଣ କ'ଣ କହୁଛନ୍ତି? ମୋ ଜାଣିବାରେ ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମ ହେଉଛି ଗୋଟେ ସାଇକେଲ ପାର୍ଟ୍ସ ଦୋକାନ, ସେଠୁ ଯେ ବାଘ ଯତୀନଙ୍କ ବିଷୟରେ କିଛି ଇନଫର୍ମେସନ୍ ମିଳିପାରିବ, ଆଇ ଡୋଣ୍ଟ ଥିଙ୍କ ସୋ, ମୁଁ ଭାବିପାରୁନି। ମୋ ମତରେ ବାଘା ଯତୀନଙ୍କୁ ଧରିବା ପାଇଁ ୱି ୱିଲ୍ ଲିଭ୍ ନୋ ଷ୍ଟୋନ୍ସ ଅନ୍‌ଟର୍ଣ୍ଣଡ୍। ମିଷ୍ଟର ନନ୍ନା, ୟେସ୍ ସାର୍, ତୁମେ ବର୍ତ୍ତମାନ ଯାଇ ୟୁନିଭର୍ସାଲ ଏମ୍ପୋରିୟମକୁ ରେଡ୍ କର, ଦୋକାନଟା ଭଲ ଭାବରେ ସର୍ଚ୍ଚ କର, ଆମେ ଏଇଠି ଥାନାରେ ଅଛୁ, ତୁମେ ଶୀଘ୍ର ଆସି ଆମକୁ ରିପୋର୍ଟ କର। ଏଇଟା ହେଉଛି ମହୁଲଟି ଜଙ୍ଗଲ। ଏଇ ଜଙ୍ଗଲର ଆର ପାଖରେ ନିରେନ ଆଉ ଜ୍ୟୋତିଷ ପ୍ରଶିକ୍ଷଣ ଶିକ୍ଷା କେନ୍ଦ୍ର କରିଥିଲେ, କିନ୍ତୁ ଏଠି ରହିବା ପାଇଁ କିଛି ସୁବିଧା ନାହିଁ। କିଛି ଚିନ୍ତା ନାହିଁ, ବହୁତ ସୁନ୍ଦର ହେଇଛି ଜାଗାଟା, ପାଖରେ ନଈ, ଏପଟେ ଜଙ୍ଗଲ, ଆମ ରହିବାର କିଛି ଅସୁବିଧା ହେବନି। ଏମିତି ଦିନକୁ ଦିବେଳା ଖାଇବା ମୁଁ ପଠେଇଦେବି ରାଣୀ ହାତରେ। କାହିଁକି ମିଛରେ ଝିଅଟିକୁ ପଠେଇବେ, ଆମେ ହାତରେ ଆଣି ଖାଇଦେବୁ। ଯତୀନ ବାବୁ, ଭାରତ ବର୍ଷରେ ଏଇ ଅଜଣା ଅଶୁଣା ପଲ୍ଲୀ ଭିତରେ ଆମମାନଙ୍କର ଯିବ, ଆପଣମାନଙ୍କ ପରି ଭାରତ ମାତାର ଯୋଗ୍ୟ ସନ୍ତାନମାନଙ୍କର ନାଁ ସିନା ଶୁଣୁ, ହେଲେ ଦର୍ଶନ କରିବାରେ କେବେ ସୁଯୋଗ ମିଳିନି। ଆଜି ଯେ ସୁଯୋଗ ମିଳିଛି, ଯେତେବେଳେ ତାକୁ କ'ଣ ଆମେ ହାତ ଛଡ଼ା କରିବୁ? ତା ଛଡ଼ା ଆପଣ ଆସିବା ଜାଣି ରାଣୀ ରାତି ରାତି ଶୋଇନି, ତାକୁ ମନା କଲେ କ'ଣ ସେ ମାନିବ? ସେ ନିଶ୍ଚୟ ଦୌଡ଼ି ଆସିବ। ଘରେ ଏମାନଙ୍କର କିଏ ଅଛନ୍ତି? ମନୋରଞ୍ଜନ କଥା କହିପାରିବିନି, ହେଲେ ଚିତ୍ତପ୍ରିୟ ବାହା ହେଇଯାଇଛି, କଲିକତା ଛାଡ଼ିବା ପୂର୍ବରୁ ତା ଘରୁ ଯାଇ ଶୁଣିଲି ତା ସ୍ତ୍ରୀ ମା ହବାକୁ ଯାଉଛି। ଛାଡ଼ ନା ଯତୀନ ଦା, ସେ କଥା ମନେ ପକେଇବା ଲାଭ କ'ଣ? ବାପା ମା ସିନା ଜବରଦସ୍ତି ବାହା କରିଦେଲେ, ହେଲେ ସେମାନେ କ'ଣ ଜାଣିଛନ୍ତି ଆମେ ଭାରତର ଜାତୀୟତା ସଂଗ୍ରାମକୁ ବାହା ହେଇଯାଇଛୁ ବୋଲି? ଗୋଟେ କ'ଣ ଜନ୍ତୁ କାମୁଡ଼ିଲା ବୋଧେ? ଗୁଦାମ ଠିଆ ହେଇଛ, ବୋଧେ ସାପ ଫାପ କାମୁଡ଼ି ଦେବା ନା କ'ଣ?
সাপ কামুড়ছে, দাঁত দুটো ব্যবহার করলি। সতরে মনিন্দা, আপনার ঝিউর কাম দেখি মোর তা প্রতি মুন্ড নই হচ্ছে। ইউনিভার্সাল এম্পোরিয়াম কোটা আজ্ঞা এইটা। ইয়া মালিক কি? আজ্ঞা মু। তোমার এটা কি দোকান? সাইকেল স্পেয়ার পার্টস দোকান। কত বর্ষ হবে এই দোকান হেলানি? 12-13 বর্ষ দোকান হব। কলিকতার হ্যারিয়ান কোম্পানি সঙ্গে তোমার ব্যবসা চলে? হ্যাঁ, সেমানে বেলে বেলে মাল পঠান্তি। তাঙ্ক সঙ্গে কেবল মাল বিকা কিনা সম্পর্ক না আউ কিছু সম্পর্ক আছে? নাই স্যার, খালি কিনা বিকা সম্পর্ক আছে। কিন্তু আমি খবর পাইলু তাঙ্ক সঙ্গে তোমার আউ কিছু সম্পর্ক আছে? নাই আজ্ঞা, আপন যে খবর পাইছেন সেটা ভুল খবর পাইছেন। কলিকতার যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় চিহ্নিছ? না শুনেছি আজ্ঞা। কেমিতে না শুনিল? জনে দেশপ্রেমী হিসাবে। দেশপ্রেমী না দেশদ্রোহী? আপন মানে ইংরেজ সরকার অধীনে চাকরি করছেন, তেণু দেশদ্রোহী আর দেশপ্রেমী ভিতরে আসল ফরকটা কম বর্তমানে আপনি জাঁপারে। ও আসি, আমি বর্তমান তোমার ইউনিভার্সাল এম্পোরিয়াম কু রেট করব। খানতলাস হব মো দোকান? খানতলাস হব কাহি? তোমার প্রশ্নের উত্তর দেওয়া সরকার মতো পয়সা দেউ না। মো দোকান খানতলাস সর্চ ওয়ারেন্ট আনিছেন? বেশি ভড়বড় হলে এইটু তোমাকে চাবুকরে পিটি পিটি দিয়ে হাজতরে ভর্তি করে দেবি। মু কোন ভুল কলি আজ্ঞা? সাব ইন্সপেক্টর চক্রধর নন্দকু সর্চ ওয়ারেন্ট আনিছ কি নাই পচারিবাকু কা ছিপর হাড় নাই। এ ইয়াকু জগিতা, মু ভিতরে খানতলাস করে আসছি। ধন্য রে ভারত মাতা, এমিতি অযোগ্য সন্তানকু বি জন্ম দেইছু। তোমানকর বহুত মজা না? কেতে জায়গা বুলুছ, কেতে নুয়া জায়গা দেখুছ। মজা লাগে, বেলে বেলে ব্যস্ত বি লাগে। ব্যস্ত কোন পে লাগে? যেতবেলে মনে হুয়ে লক্ষ্য বহুত দূরে রে, সেতবেলে ব্যস্ত লাগে। মোর কিন্তু বহুত ইচ্ছা হুয়ে তোমান সঙ্গে রহি বুলিয়া পে। তুমি আমার লক্ষ্য কোন জানিছ? জানলে বিলকুল ইচ্ছা হবনি। মু জানিছ। কোন জানিছ কইল? ইংরেজ মান দেশর হটিবে, দেশ স্বাধীন হব। মতে লাগুছি ইংরেজ মানে গুলিরে ভারত সব যুবক মানে শিকার হিজিবে। তারপরে তারপরে সংগ্রাম চালিব কেমিতি? মু তো সেই কথা কহুছি, তুমি মানে খালি কহুছ খালি যুবক মানে দেশকে স্বাধীনতা আনি দেই পারিবে। হে তো সেমানে আনি পারিবে, হেলে প্রত্যেক ঝিও মানকরে দেশ প্রতি কিছু কর্তব্য রহিছি। তুমি কোন ভারতর সব নারী মানকর প্রতিনিধি? মু ঝান্সি রানী লক্ষ্মীবাঈঙ্কর রক্তর বিন্দুটিয়ে। ভারত মাতার মু আউ কিছু করি পারে না পারে, কিন্তু তাঙ্ক কপালর বিন্দুটিয়ে হই ভারত মাতার শোভা বর্ধন করি পারি। যুক্তি ছলেছনা তমকু মু এত কথা কহুতলি, যতিন্দা কহুতলে দেশ সেই দিন স্বাধীন হব যেদিন ভারতর প্রত্যেক নারী এ স্বাধীনতা সংগ্রামে ঝাঁস দেবে। তোম কথা মু যতিন্দা কহিবি। চলো যা। রাণীর বহুত ইচ্ছা আছে আমার সঙ্গে রহব। কালি রাত্রে মু তোমাকে কহুনি? বহুত ভালো কথা, ভারতের নারী শক্তির জাগ্রত হওয়া তুমি বিবেকানন্দ রাজবিহারী মধ্যে ইচ্ছা লা। বন্ধুক উঠে পারিব? খালি উঠে কোন পারিবি, গুলি বি চলাই পারিবি। আচ্ছা ও আসলু, গোটে ছোট শব্দ লেখা থাকা কাগজ
যে আপনার সাহায্য করে পারিব আপনার কোন ভাবুছেন মিস্টার ঠেগড়া এক্সকিউজ মি সো হোয়াটস দ্য মিনিং অফ দ্যাট ওয়ার্ড কপ্তিপদা শব্দর অর্থ কোন স্যার কপ্তিপদা গোটে জায়গা একটু 12 মাইল দূর সেটি আমার কি গোটে পুলিশ স্টেশন আছে স্যার দেন ডোন্ট টেল ইট লেট আস গো টু কপ্তিপদা ইমিডিয়েটলি আমকে কপ্তিপদা বর্তমান বাহারিবাকু পড়ি ভেল মিস্টার নন্দা তোমাকে মি আমার সঙ্গে জবাব পড়ি ইউ আর ভেরি স্মার্ট সেই ছোটিয়া কাগজ যেউথরে খালি কপ্তিপদা লেখা যাইতিলা সেই ছোট কাগজটি পরবর্তী কালে বাঘা যতীন ও তাঙ্ক সহকর্মী মানঙ্কর ঘাতক রূপে সাব্যস্ত হেলা। চতুর ইংরেজ অফিসর মানে কপ্তিপদা বাঘা যতীনকর আশ্রয়স্থল হইপারে ইয়া ভাবি কপ্তিপদা অভিমুখে যাত্রা কলে। বাঘা যতীন ও তাঙ্ক সহকর্মী মানঙ্কর ভাগ্যাকাশ অন্ধকারচ্ছন্ন হয়ে আসুলা।